হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মোবাইল তো কেনার প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, বাট আমি একটা ফুল ডিটেলস ভ্লগ দিতে চাচ্ছিলাম, কারণ অনেকে রিলটা দেওয়ার পর আমার কাছে এই ফোনের ডিটেলস সম্পর্কে জানতে চেয়েছিলে। এখন যেহেতু 1 মাস ইউজও করে ফেলছি, তো তোমাদেরকে এখন রিভিউ দিতে পারবো আরামসে যে মোবাইলটা কেমন, চার্জ ব্যাকআপ কেমন, সবকিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। আমার আগের মোবাইলটা হুট করে নষ্ট হয়ে যাওয়ার কারণে মেইনলি আমার এই ফোন কেনা, তার মধ্যে ছিল আমার বার্থডে, তো সবকিছু মিলেই নিয়ে নিলাম স্যামসাং এর এই A35 ফোনটা। মেইনলি আমার ভিডিও পারপাসের কারণে এই ফোনটা কেনা। আর এটার ক্যামেরা আমি শর্ট কিছু মেইনলি কি আমি এখন যে ভিডিওগুলো আপলোড করি সেটা কিন্তু এই ফোন দিয়েই করা থাকে, তাহলে তোমরা বুঝতেই পারছো এটার ক্যামেরা যথেষ্ট ভালো। মেইনলি আমার মতন যারা ইউজার আছো, যারা ব্লগিং করে থাকো, তাদের জন্য কিন্তু এই ফোনটা একদম পারফেক্ট। আর এই কালারটা আমার অনেক পছন্দ ছিল, এটা মেবি পিঙ্ক লিলাক কালারটা ছিল। এই কালারটার জন্য আমার 2 দিন ওয়েট করতে হয়েছে। তো যাই হোক, অনেক অপেক্ষার পর আমি ফোনটা হাতে পেয়ে গেছি। বলতে গেলে আমি এটা 1 মাস ইউজ করতেছি, আমার কাছে ফোনটা অনেক ভালো লাগতেছে। এটার অফিসিয়াল প্রাইস মোটামুটি 60,000 টাকার মতন। আর ফোনের সাথে কিন্তু কোনো চার্জার থাকবে না, জাস্ট কেবল আর সিম ইজেক্টর পিন থাকবে। তো নতুন মোবাইল নিয়েছি, নেওয়ার পর তো হাজবেন্ডকে ট্রিট দিতেই হয়, তো হাজবেন্ডকে নিয়ে চলে গিয়েছিলাম ফাস্টফুড ভিলেজে। আর এই যে শর্টগুলো দেখছো, এগুলো আমার হাজবেন্ডের ফোন থেকে তোলা। আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, সেই ভিডিও ক্লিপগুলো অ্যাড করে দেবো যাতে তোমরা বুঝতে পারো যে রাতে কম আলোতে এই ফোনের ভিডিওটা কেমন হয়। আর এটার ব্যাটারি ব্যাকআপটা নিয়ে একটু প্রবলেম থাকে, যেহেতু এখানে স্যামসাং এর নিজস্ব চিপ ইউজ করা। তো মোটামুটি ফুল চার্জ দিলে না 7 থেকে 8 ঘন্টা কিন্তু আরামসে ইউজ করা যায়। আর এটা কিন্তু কোনো গেম খেলার ফোন না, তো যারা গেম খেলো বা হেভি ইউজার তাদের জন্য কিন্তু এই ফোনটা না, আমার মতন যারা নর্মাল ইউজার তাদের জন্য এই ফোনটা। আর এখন তোমরা যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার স্যামসাং A35 থেকে তোলা। আর একটু আগে যেটা বলছিলাম, ফোনের সাথে কিন্তু কিচ্ছু থাকবে না, জাস্ট কেবল আর ওই পিন থাকবে। তো আমাদের অ্যাডাপ্টার আলাদা করে কিনতে হয়েছিল। অ্যাডাপ্টার প্রাইস পড়ছিল মোটামুটি 1500 টাকা। আর কাভার, তারপর স্ক্রিন ফোনের কাভার, স্ক্রিন পেপার, তারপর পেছনের পেপার, সবকিছু মিলে আরো বলতে গেলে 500 টাকা চলে গেছে। আমি বুঝি না স্যামসাং কেন যে এখন ওনাদের ফোনের সাথে চার্জার কিছু দেয় না। আগেকার ফোনগুলো কি সুন্দর চার্জার, ইয়ারফোন সবকিছু দিত। আমার তো আবার এক্সট্রা করে ইয়ারফোনও কিনতে হবে। তো এই তো কিছু ছবি যেগুলো আমি আমার ফোন দিয়ে তুলেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেসব ফোন যেসব ছবিতে আমার হাতে ফোন আছে, ছবি আমি ওগুলো আমার ফোন দিয়ে তুলি না, ওগুলো আমার হাজবেন্ডের ফোন দিয়ে তোলা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আজকের মতন টাটা।